আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে বৃহস্পতিবার, বলেছিলাম প্রতি বৃহস্পতিবারে একবার আসবো লাইভে, চলে আসলো। এখন সবাই আসে তার ফুসফুসে কাশি। রাতে ঘুমাতে বিছানায় গেলে দেখা যায় কাশতে কাশতে ঘুম হয় না, খুব কষ্ট। এখন এই সিজনে কাশির প্রকোপ অত্যাধিক পরিমাণ বেড়ে যায়। এর কারণ, সবচেয়ে বড় কারণ হলো ডাস্ট বা ধুলোবালি। এই ধুলোবালি থেকে বাংলাদেশে বাঁচার কোনো উপায় নাই। তো এই সিজনে এই প্রবলেমটা হবেই। তো এর থেকে পরিত্রাণ পেতে, মানে উপশম বা সাময়িক আরাম, যেগুলা ঔষধ আপনাদেরকে সেবন করতে হবে, সেগুলো আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন একটা ঔষধ বিউকফ। বিউকফের জেনেরিক নেম হলো বিউটামিরেট সাইট্রেট। বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ড নেমে এই বিউটামিরেট সাইট্রেট বের করেছে। যেমন এসকেএফ কোম্পানি বের করেছে মিরাটেন নাম দিয়ে, মিরাটেন। এইগুলোর ডোজ হলো 2 চামচ করে 3 বার। সাথে যাদের শুকনা কাশি, খুসখুসে কাশি শুকনা, তারা খাবেন মন্টিলুকাস্ট। এটা আমি দেখাচ্ছি বেক্সিমকো কোম্পানির মনোকাস্ট 10। মন্টিলুকাস্ট 10 প্রতিদিন রাতে একটা। আর যারা দিন রাত কাশেন তাদের জন্য আছে এই ওরাডিন, প্রতিদিন রাতে একটা ওরাডিন। সাথে চলবে এই সিরাপটা 2 চামচ করে 3 বার, অথবা এটা, কিংবা এই গ্রুপের যে কোনো কোম্পানির খেলেই হবে, 2 চামচ করে 3 বার। আর সনাতন পদ্ধতির একটা ঔষধ আছে, এটার নাম হলো ডেজলর। আপনারা সবাই জানেন ডেজলোরাডিন, এটাও খেতে পারেন রাতে একটা। অথবা এই এলসেট লিভোসেট্রিজিন খেতে পারেন রাতে একটা। অর্থাৎ আপনাদের ট্রিটমেন্টটা হলো সহজ ভাষায়, এই যে 3টা অ্যান্টিহিস্টামিন, ডেজলর, এলসেট অথবা ওরাডিন, এই 3টার মধ্যে যে কোনো একটা প্রতিদিন রাতে ঘুমানোর আগে। সাথে খাবেন মন্টিলুকাস্ট 10 mg একটা, এবং এই যে সিরাপটা 2 চামচ করে 3 বার। অবশ্যই সবগুলো ওষুধ খাওয়ার পরে খাবেন। যতদিন খাবেন ততদিন আরাম হবে। তারপরে আরও যদি খাওয়া ছেড়ে দেন, তারপরে আরও 5-6 দিন আরামে থাকবেন, তারপরে আবার কাশি শুরু হয়ে যাবে। অর্থাৎ এই ড্রাই সিজনে, ধুলাবালি সিজনে আপনারা কিছুদিন পর পর এই ওষুধগুলা খেতে হবে কাশি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। আর এইগুলা খেয়ে যদি আপনাদের আরাম হয়ে যায়, তারপরে যদি আপনারা ধুলাবালিটা মেনটেন করতে পারেন, অর্থাৎ ধুলাবালিতে কম যান, মাস্ক ইউজ করেন, তাহলে আপনারা আরামে থাকবেন। তো বর্তমানে প্যান্ডেমিকের পরে মাস্কের ব্যবহার প্রচুর বেড়ে গেছে, মানুষ অনেক বেশি সচেতন হয়ে গেছে। আমরা এমনিতেই মাস্ক ইউজ করতে পারি। এছাড়াও আরেকটা বিষয় আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, যে স্কোপোলামিন নামে একটা মেডিসিন বের হয়েছে। মেডিসিন না, এটা একটা ড্রাগ। এটা দিয়ে মানুষের সেন্সটাকে ড্যামেজ করে ফেলে যে কোনো কিছু মানুষ স্বইচ্ছায় ডাকাতদেরকে দিয়ে দেয়। এই ধরনের একটা দেখা গেছে। এটাকে আপনারা ইউটিউবে সার্চ দিলেই পাবেন, শয়তানের নিঃশ্বাস নাম দিয়ে সার্চ দিবেন, অথবা স্কোপোলামিন, দেখবেন এইটার ডিটেলস আছে। এইটা থেকেও আপনারা সতর্ক থাকবেন। যদি মাস্ক পরা থাকে তাহলে এইটা আপনাদের কোনো এফেক্ট করবে না। এছাড়াও অপরিচিত
কেউ যদি আপনাদেরকে কোনো কিছু দেয়, খাবার অথবা কোনো কাগজ দেয় দেখার জন্য, ওইগুলা সতর্কতার সাথে দেখবেন অথবা এইগুলা অ্যাভয়েড করবেন। স্কোপোলামিন সম্পর্কে আপনাদেরকে পরবর্তীতে একটা বিস্তারিত ভিডিও দেব। আর এই যে কাশির যে মেডিসিনগুলো বললাম ওইগুলো আপনারা ইউজ করে দেখবেন, আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ।